হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই সেটি হলো ইলেকট্রিক ড্রিল মেশিন। আমি এখানে উপস্থিত করেছি যে ড্রিল মেশিন, সেগুলো হলো ক্রাউন কোম্পানি। এটার ফুল নেম হচ্ছে মামটেক অ্যাসোসিয়েশন। আমি এখানে 3 পদের ড্রিল মেশিন দেখে আসতেছি। যে 3টি পদ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে 3টা ক্যাটালগ দেওয়া আছে, আর তিনটাই আমি আপনাদের খুলে দেখানোর চেষ্টা করব। যেমন এখানে প্রথমে যেটা দেওয়া আছে ক্রাউনের ড্রিল মেশিন, এটা শুধু ইলেকট্রিশিয়ান, এটা নট হ্যামার, কোনো হ্যামারিং হবে না। আর এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে লোয়ার স্পিড ড্রিল। এটা আপনার হেভি কাজের জন্য, যেমন দেখা যায় শুধু কাঠ বা অন্যান্য কিছু যদি ছিদ্র করতে চান সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন। আর এখানে যে একটা বড় একটা দেখতে পাচ্ছেন 650 ওয়াটের মডেল সিটি 1818 এই যেটা দেখতেছেন এটা হচ্ছে হ্যামার ড্রিল। এটা দিয়ে আপনি ভারী দালান বা অন্যান্য যা কিছু আছে সকল কিছু ভাঙতে পারবেন। আর এটা হ্যামারও হবে, নন হ্যামারও হবে। আর যেটা এটা দেখা যাচ্ছে এটা শুধু স্পিড মেশিন, এটা দিয়ে শুধু কাঠ বা লোহা ছিদ্র করার জন্য, নট ভাঙতে পারবেন না এটা দিয়ে। আর এইটা শুধু এইটা বেশিরভাগ ব্যবহার করা হয়, এই যেটা একটা দেখতেছেন এইটা ব্যবহার করা হয় বেশিরভাগে, যেমন আপনি সামান্য কাঠ ফোড়া কন, তারপর আপনি টিনে স্ক্রু মারার জন্য বা অন্যান্য কাজের জন্য এটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে 810 ওয়াট। আমি আপনাদের তিনটাই খুলে দেখানোর চেষ্টা করব। তিনটাই খুব ক্রাউন কোম্পানির, 3 ধরনের। জাস্ট আমি প্রথমটা একটু আমি খুলে দেখাচ্ছি। এটা আমি খুলে আপনাদের দেখাচ্ছি এটা আসলে কি রকমের আর এটার কি ধরন, আমি সকল কিছু দেখানোর চেষ্টা করব। আমরা প্রথমে একটু খুলে নেই। এটা হচ্ছে মেন মেশিন। এটা হচ্ছে অরিজিনাল কেরাউনের লেখাটা থাকবে যে আপনি CROWN। এখন বর্তমানে আবার কেরাউনের কপি বের হয়েছে, যেমন সকল লেখাই ঠিক থাকে, যেমন CROWN এর সাথে একটা দেওয়া থাকে, যেমন কেরাউনি এই লেখাটা থাকে, কিন্তু এটা অরিজিনাল কেরাউনের মেশিন। আর এটা খুবই ভালো মানের মেশিন। এটার আমি টোটাল ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে আপনার 810 ওয়াটের সিটি 10013 এটা হচ্ছে এটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এটার ওয়াট দেওয়া আছে, টোটাল ইএমএতে আছে। এটা আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখানোর চেষ্টা করব। এটা আমি আপনাদের চালিয়ে করছি। এখানে 2টা আছে, যেমন এই সাইড ওই সাইড দুটোটা ঘুরতে পারবেন। এই আমি অপর সাইডে ঠেলে দিলাম, এখন দেখবেন এটা কিন্তু অপর সাইডে ঘুরতেছে। যদি আমি এটা এই সাইডে দিই তখন এই সাইডে, মানে একুল দুটো কাজ একই সাথে করতে পারবেন। আর এটা খুবই পাওয়ারফুল একটা ইলেকট্রিক ড্রিল, খুবই ভালো মানের। আপনারা যে কোনো সময় আমাদের সাথে অর্ডার করলে বা যোগাযোগ রাখলে আমরা দিতে পারবো। এটার রেট খুব কম, এই কোম্পানির রেট থেকে এটা খুবই কম। এবার এটা আপনার 3650 টাকা পড়ে কেরাউনের। আর এটা ছোটোটা পড়ে 2850, 2250, 2650, বিভিন্ন ধরনের আছে। যেটা আমি দেখিয়ে দিচ্ছি সেটা বর্তমান রেট হচ্ছে আপনার এটা 3650 টাকা বর্তমানে প্রাইস। তবে আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমরা একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। আর যদি বেশি পরিমাণে পাইকারি নিতে চান সেক্ষেত্রে আরও একটু কম রাখার চেষ্টা করব, আর একটু কম পড়বে, ঠিক আছে। আমি তো লাস্ট একটু আমি চালাই দেখে এখানে বাড়ানি কমানিও আছে, আপনি চাইলে বাড়াই কমাতে পারবেন। আমি এরপর একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লোয়ার স্পিড ড্রিল মেশিন। আমি একটু ওপেন করে নিচ্ছি, একটু সাথে থাকুন। এই যে মেশিনটা, এই মেশিনটা হচ্ছে ওইটার থেকে একটু আলাদা, টোটালি আলাদা মেশিন।
এটা টোটালি আলাদা মেশিন। এটা লোয়ার স্পিড ড্রিল মেশিন এবং মডেল দেওয়া আছে, ওয়াট 1050 ওয়াট সকল কিছু দেওয়া আছে। আমি এইটা আপনাদেরকে একটু ওপেন করে দেখাবো। এইটা আর ওইটার কাজ কিন্তু টোটালি আলাদা, আলাদা সিস্টেম, আলাদা কাজ। আমি একটু আপনাদেরকে একটু চালু করে দেখাচ্ছি। এখানে এটার সাথে আলাদা সরঞ্জাম দেওয়া আছে, যেমন এইটা পিছনে লাগানো একটা সিস্টেম আছে, এখানে সামনে আলাদা একটা ধরনী আছে। আর এই সিস্টেমটা হচ্ছে এখানে আপনি লাগাতে পারবেন এইভাবে করে, আপনি এখানে এটা এইভাবে লাগানো থাকবে। আমি একটু লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন এখন আপনি চাইলে এটা ধরতে পারবেন, এভাবে হাত দিয়ে ধরা যাবে। আমার এখানে লাইন দেওয়া আছে, আমি একটু দেখিয়ে দিই এর স্পিডটা কেমন। খুবই পাওয়ারফুল একটাই। আপনার যত বড় হোক না কেন এই নিমিষের ভিতরে এটা ছিদ্র করে দিতে পারবে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমি যে বড় ইলেকট্রিক্যাল এই যে ড্রিলটা দেখিয়েছি এটা সম্পর্কে আমি ধারণা দিয়ে দেবো। আজকে দুইটা সম্পর্কে আপনাদের ধারণা দিয়েছি, আপনারা দুইটাই দেখেছেন। আর দুইটা আপনাদের কাছে পাবেন। এছাড়া যদি আরও অন্যান্য কোনো ড্রিল মেশিন লাগে, ছোট বড় বা যে হ্যামার হোক নন হ্যামার হোক, সকলকে আমরা দিতে পারবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন। ইনবক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে। আর বিশেষ করে যদি আমাদের পণ্য ভালো লাগে বা পছন্দ হয়ে থাকে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি চালু করে দেবেন। আমি পরবর্তীতে সকল ভিডিও আপনারা দিয়ে দেবো, তা আপনারা পেয়ে যাবেন। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং জানাবেন, এটা মতামত জানাবেন আমাদের, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য সকলকে ভালো থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।